ঠিক আছে? A deep fried flattened bread made of flour, Luchi is a delight of Bengal. Authentic Bong Luchi is not that easy as it sounds. I think a chef, even though I have made thousands of pizzas in my life, even from celebrities, even I wasn't the right person to teach you a perfect Luchi recipe. But luckily I knew someone who can teach you and who've been doing this for years now. যখন লুচির প্রসঙ্গ ওঠে তখন বাঙালির মা বোনেদের জুড়ি মেলা হয়। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এন্ড চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। So you want to know how to do it? তো চলো কথা বলতে। অ্যাকচুয়ালি এটা অনেকটা রিকোয়েস্ট ছিল তাই আজকে আমি বললাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। So let's get started. Here we have 300 grams of flour, 300 gram maida, white oil 1 tablespoon, সাদা তেল, salt to taste, warm water, গরম জল, take flour, add salt and then mix it well. ময়দার মধ্যে নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। Distribute the oil evenly. সাদা তেল ময়দার মধ্যে দিয়ে সমানভাবে সমানুপাতে ওটাকে মিশিয়ে নিলাম। Then add the warm water. ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালোভাবে একসাথে মেশাবো অ্যান্ড দেন কিন্ড ওয়েল, এটাকে আমরা যেটাকে বলে ময়ম দেওয়া, ফার্স্টে ময়ম দেব। দিস প্রসেস গনা ডেভেলপ ইয়োর গ্লুটেন। গ্লুটেন উইল গিভ দ্য লুচিস দ্য স্ট্রেংথ টু পারফর্ম। এগুলোই লুচিটাকে পরবর্তীকালে ফুলতে সাহায্য করবে। দ্য ডো সিমস বি ট্যাকি অ্যাট ফার্স্ট বাট দেন ইট উইল কাম টুগেদার উইথ প্রমিস। প্রথমে ডোটি করা লাগলেও পরবর্তীকালে এটা ঠিক হয়ে যাবে। আপনারা ঠিক একইভাবে ভালোভাবে ময়দাটাকে মাখতে থাকবেন যেরকমভাবে দেখানো হচ্ছে। গিভ ইট এ রেস্ট ফর 30 মিনিটস। 30 মিনিট এটাকে কভার করে রেস্ট দেবেন। ফর দ্য সবজি হিয়ার উই হ্যাভ পটেটো 500 grams, coriander seeds 1 tablespoon, cumin seeds 1 tablespoon, 5 foron 1 tablespoon, dry red chilies and green red chilies 3, turmeric powder 1 teaspoon, Kashmiri red chili powder 1 teaspoon, sugar 1 teaspoon and salt to taste, and then asafoetida half teaspoon, mustard oil 4 tablespoon, ginger paste 1 tablespoon. We're gonna make our sabzi out of these all ingredients. So let's get started with the luchi first. Take your time with the shaping. সময় নিয়ে আকারগুলো প্রদান করবেন। Start with round balls of dough to end up with round luchis. গোল লুচি বানানোর সূত্রপাত প্রথমে এই গোল ময়দার বলগুলো থেকেই শুরু হয়। Oil the surface of the dough and roll from the center. তেল দিয়ে ময়দাগুলিকে ঠিক মাঝখান থেকে এরকমভাবে বেলবেন। রোটেট 90 ডিগ্রি অ্যান্ড রোল ইট অ্যাগেন। এটাকে 90 ডিগ্রি অপর দিকে ঘোরাবেন এবং আবার বেলবেন। একইভাবে পরেরটা আমরা তাই করব। মেক শিওর ইউ রোল ইন স্মল কুইক স্ট্রোকস। ছোট এবং তাড়াতাড়িভাবে এটাকে বেলবেন। রোল, রোটেট অ্যান্ড রিপিট। দিস ইজ দ্য সিক্রেট অফ এ পারফেক্ট লুচি। তেলা ঘোরানো এবং পুনরাবৃত্তি। হিট দ্য অয়েল অ্যান্ড পুট দ্য লুচিস ইনটু হট অয়েল। আর ঠিক এইভাবে তেলগুলিকে লুচির উপরে দেবেন যেটা ফুলতে সাহায্য করবে। দেখুন কি সুন্দর লুচিগুলো ফুলে এসছে। হোল্ড অ্যাগেন্স্ট দ্য হট প্যান টু ড্রেন দ্য এক্সেস অয়েল। কড়াইয়ের ধারে এরকমভাবে দিয়ে তেলটাকে ছড়িয়ে নেবেন। If you do everything correctly, you should end up with something like this. Though luchi pairs really well with alur dom, chola dal or kosha mangsho, but today we're gonna make it with Calcutta street style potato sabzi. So let's get started. Take the hook. Here I have cumin seeds, gota dhone, coriander seeds, gota jeere, and then we're gonna dry roast it. এটাকে এরকমভাবে আমরা ড্রাই রোস্ট করব, অর্থাৎ কড়াইয়ের মধ্যে গরম করব অ্যান্ড দেন জাস্ট ব্লেন্ড ইট অ্যান্ড মেক ইট এ পাউডার। এটাকে মিক্সার মেশিনে গুঁড়ো করে নেব। দেন অ্যাড মাস্টার্ড অয়েল, সর্ষের তেল, ড্রাই রেড চিলি, শুকনো লঙ্কা, 5 ফোড়ন which is 5 spices used for tempering in Bengali cuisine, some asafoetida or hing and saute. Adding in ginger paste, ada bata,
Then mix it well. Adding in some turmeric powder, একটু হলুদ গুঁড়ো. Adding in our blended masala powder. গুঁড়ো করে নেওয়া মশলার গুঁড়োগুলিকে আমরা এর মধ্যে দিয়ে দিলাম. Adding in the potatoes. আলুগুলি এর মধ্যে দিয়ে দিলাম. Then saute it for 5 to 7 minutes. 5-7 মিনিট আমরা এরকমভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব. Adding in salt to taste. স্বাদ অনুসারে নুন দিলাম. Adding in some sugar. কিছুটা চিনি দেব. And cook it on medium heat for 5 to 7 minutes. মাঝারি আছে 5 থেকে 7 মিনিট আমরা এরকমভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করে নেব. হাফ কাপ আমরা এর মধ্যে জল দেব. আপনারা চাইলে জলের কম বা বেশি দিতে পারেন, ডিপেন্ডস আপনারা কতটা গ্রেভি চাইছেন. Adding in water as required as per your requirement of gravy. Adding in green chilies, কাঁচা লঙ্কা. যেহেতু আমরা ক্যালকাটা স্ট্রিট স্টাইল আলুর সবজি বানাচ্ছি, তাই এই শাল পাতার ফ্লেভারটা দেওয়ার জন্য আমরা শাল পাতার উপরে চাপা দিয়ে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে শাল পাতার গন্ধ এর মধ্যে চলে আসে. If you do everything correctly, you should end up with something like this, which is the ultimate Bong Luchi with Calcutta street size potato sabzi. This recipe has all Bong emotions into it, so this is a must try. Do try this at home and let us know how it turned out for you guys. আপনারা যদি আমার এই মতো লুচি প্রেমিক বাঙালি হয়ে থাকেন, তাহলে এই আলটিমেট ফুলকো লুচি কলকাতা স্ট্রিট স্টাইল সবজির সাথে অবশ্যই ট্রাই করবেন এবং আমাদেরকে জানাবেন কেমন লাগলো. Like this. If you have seen this video so far, do give us a thumbs up, and if you're new on the channel, do subscribe and hit the bell icon. এই দেখুন কয়েকটা ভিডিও আসছে, চেক করতে ভুলবেন না. দেখা হবে পরের এপিসোডে.